কাস্টমার ভাইয়া মোবাইল ঠিক করতে দিয়ে তারপরে তারে দেখতেছি যে কিরে ভাইয়া কাস্টমার গেল কই, পরে পিছনে তাকাই দেখি আয় হায় সে তো পুরাই মানে ঘুমায় একদম পানি হয়ে গেছে। তো ভাইয়ারে ডাকতেছি, ওরে ভাইয়ার তো কোনো খবরই নাই, সে ডাকতেছি তাও শুনতেছে না, একদম মানে রিল্যাক্সে ঘুম দিছে একটা। এদিকে দেখতে পারতেছেন আমাদের ট্রেনিং সেন্টারে ক্লাস চলতেছে, আর আমি তারে ডাকতেছি যে ভাইয়া আপনার ফোনের কাজ হয়ে গেছে আপনি ওঠেন, কিন্তু তার কোনো ওঠার সারা শব্দ নাই। আমি ফোন ঠিক করে তারপরে ভাবলাম যেহেতু ঘুমাচ্ছে ঘুমাক, আর ডাক দিয়ে বিরক্ত করার দরকার নেই। তো উনি যখন উঠবে তখনই তার হাতে ফোন বুঝাই দিব। তো আপনারা যদি কেউ আমাদের এখানে ট্রেনিং সেন্টারে কাজ শিখতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের সাথে যোগাযোগ করে আমাদের নেক্সট ব্যাচে আপনারা কোর্সটা কমপ্লিট করে ফেলুন। তো আপনারা যদি এরকম মোবাইল সার্ভিসিং এর ভালো দক্ষ টেকনিশিয়ান হতে চান আমাদের এখানে যোগাযোগ করলে আশা করি ইনশাল্লাহ আপনাদের খুব ভালো লেভেলের কাজ শিখিয়ে দিতে পারবো। ধন্যবাদ।